নমস্কার বন্ধুরা, ইচ্ছেটা নাই আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্তমানে আমরা খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। করোনা মহামারী এখন যে ভয়ঙ্কর আকার ধারণ করেছে, এর মধ্যে আমাদের নিজেদেরকে সুস্থ রাখাটাই সবচেয়ে বড় কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতির মধ্যে সুস্থ থাকতে গেলে আমাদের কি করা উচিত? প্রথমত, সাবধানতা অবলম্বন করে চলতে হবে, আর দ্বিতীয়ত নিজের ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে হবে। ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য আমরা কি করব? ইমিউনিটি বাড়াবার জন্য অনেক পদ্ধতি আছে, তার মধ্যে যোগাসন আছে, ব্যায়াম আছে, কিছু খাবার বা ফলমূলের মধ্যে আছে। ইমিউনিটি বুস্টার ড্রিঙ্ক আছে, যেটা আমরা প্রত্যহ পান করে নিজের ইমিউনিটিকে বাড়াতে পারি। ইমিউনিটি বুস্টার ড্রিঙ্ক খুব সহজেই বাড়িতেই হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। এই ইমিউনিটি বুস্টার ড্রিঙ্ক কিভাবে বানাতে হয় সেটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হয় ইমিউনিটি বুস্টার ড্রিঙ্ক। এই ড্রিঙ্ক বানাতে কি উপাদান আমাদের এখানে প্রয়োজন সেটা আগে আমরা দেখে নেব। আমি এখানে গোটা 10 তুলসী পাতা নিয়েছি 2 ইঞ্চি মতো আদা, 2টো ছোট এলাচ, 4টে লবঙ্গ, কিছুটা দারচিনি, 7-8টা মতো গোলমরিচ, 2 ইঞ্চি মতো কাঁচা হলুদ, আর লাগছে একটি তেজপাতা। আর আমি এখানে নিয়েছি মধু। আমি এখানে ডাবরের হানিটা নিয়েছি। মধুর পরিবর্তে গুড় বা জ্যাগারি পাউডারও ইউজ করতে পারেন, তবে চিনিটা দেবেন না। মধুর পুষ্টিগুণ যেহেতু বেশি, সেই জন্য আমি এখানে মধুটাই ইউজ করেছি। এখানে যে সমস্ত উপাদানগুলি ব্যবহার করা হয়েছে সেগুলো প্রত্যেকটাই ভীষণই গুরুত্বপূর্ণ এবং উপকারী। এগুলোর প্রায় প্রত্যেকটাই অ্যান্টিঅক্সিডেন্ট পূর্ণ, এবং এগুলোর প্রায় প্রত্যেকটার মধ্যেই অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টিভাইরাল, অ্যান্টি মাইক্রোবিয়াল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে, যা বিভিন্ন ধরনের সংক্রমণ ঠেকাতে এবং আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। সর্দি, কাশি, কফজনিত সমস্যায় ভীষণই কার্যকর, শ্বাসযন্ত্রের সংক্রমণকে দূর করে, মুখ ও মাড়ির ইনফেকশনকে প্রতিরোধ করে। কিছু ইনগ্রেডিয়েন্টসের মধ্যে এমন প্রপার্টিও রয়েছে যেগুলো শরীরে ক্যান্সার কোষকেও ধ্বংস করতে সাহায্য করে। এই সমস্ত উপাদানগুলোর প্রচুর গুণাগুণ, সেগুলো আলাদা করে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এগুলো বেশি বলে আর আমি ভিডিওটাকে বেশি বড় করব না। শুধু দারচিনি সম্পর্কে 2টো কথা বলবো। দারচিনির মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টি ডায়াবেটিক প্রপার্টি রয়েছে। এটি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস প্রতিরোধে ভীষণ কার্যকরী। 100 বছর আগে স্প্যানিশ ফ্লু ধ্বংস করতেও এর উল্লেখযোগ্য অবদান ছিল। আগে থেকে যদি নির্দিষ্ট পরিমাণে এটাকে প্রতিদিন খাওয়া হয়, তাহলে সংক্রমণ হলেও সেটা আপনার শরীরে বেশি থাবা বসাতে পারবে না। দারচিনি সংক্রমণের তীব্রতা প্রতিরোধ করতে পারে, তাই বলে বেশি করে খেয়ে নিলে চলবে না, তাতে হিতে বিপরীত ফল হতে পারে। প্রত্যেকটা উপাদানই নির্দিষ্ট পরিমাণে এবং সঠিকভাবে তার প্রয়োগ করতে হবে। তবে এখানে কিন্তু দারচিনির তেল বা অন্যান্য উপাদানের তেল ব্যবহার করলে চলবে না, প্রপার ইনগ্রেডিয়েন্টসটা দিয়েই বানাতে হবে। আমি এখানে একটা পাত্রের মধ্যে 6 কাপ মতো জল নিয়ে ওভেনে বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হতে দেব। জল গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গোলমরিচ। গোলমরিচগুলোকে গোটা দেব না, একটু ক্রাশ করে নিয়েছি হামলদিস্তায়। এটাকে কাঢ়াও বলা হয়। দিয়ে দেব তুলসী পাতা। তুলসী পাতাকে মর্তের বিশল্যকরণী বলা হয়। প্রচুর ঔষধি গুণ রয়েছে তুলসী পাতার মধ্যে। গ্যাসের ফ্লেমটা আমি এখন লোতে দিয়ে রাখবো। এবার দারচিনিটাকে ভেঙে টুকরো করে জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা সর্দি কাশি ছাড়াও টেনশন দূর করে এবং মুড ভালো রাখতেও কার্যকরী। এলাচ 2টোকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার আদাটাকে এভাবে গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। আদার মধ্যে অ্যালকালাইন থাকে, যেটা আমাদের ডাইজেস্টিভ পাওয়ারকে বৃদ্ধি করতে সাহায্য করে। একই রকমভাবে হলুদটাকেও গ্রেট করে এর মধ্যে দিয়ে দেব। চর্মরোগ থেকে শুরু করে ক্যান্সার প্রতিরোধে, এমনকি অ্যালঝাইমার্স রোগ প্রতিরোধেও হলুদ কার্যকরী। এবার একটু ভালো করে সবকে একসাথে মিশিয়ে একটু নেড়ে নেব। এখন এটাকে হাই ফ্লেমে দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দেব। আমি এখানে 6 কাপ মতো জল দিয়েছিলাম। এই 6 কাপ জল যখন 4 কাপ জলে পরিণত হবে, তখন তৈরি হয়ে যাবে আমাদের কাঢ়া। তৈরি হয়ে গেছে কাঢ়া। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নেব।
রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াবার জন্য আয়ুষ মন্ত্রণালয় থেকেও এই কাঢ়া সাজেস্ট করা হয়েছিল। এটাকে সকাল সন্ধে হালকা গরম গরম অবস্থায় পান করতে হবে, ঠিক যেমনটা আমরা সকাল সন্ধে চা খাই সেই রকম। এবার মিশিয়ে নেব 1 চামচ মধু। দুবার না পারলে দিনে অন্তত একবারও খান। বন্ধুরা, সম্পূর্ণ রেডি আমাদের এনার্জি বুস্টার ড্রিঙ্ক বা কাঢ়া। প্রতিদিন নিয়মিত এটা পান করলে আপনার ইমিউনিটি অবশ্যই বাড়বে। একদম ছোট বাচ্চাদের দেবেন না, 6 বছরের ওপরের বাচ্চাদের হাফ কাপ করে দিতে পারেন। তার কারণ বাচ্চাদের শরীর খুব সেনসিটিভ থাকে এবং এটার মধ্যে যে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো মেশানো হয়েছে সেগুলোতে তাদের ঝাল লাগতে পারে। এটা খেলে করোনা যে কোনোদিন আপনার হবেই না সে কথা তো আমরা বলতে পারি না, তবে করোনার সাথে আপনাকে লড়াই করার শক্তি অবশ্যই প্রদান করবে। শুধু করোনা কেন, বিভিন্ন রকমের রোগ প্রতিরোধে এটা আপনাকে সহায়তা করবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে অল অপশানে ক্লিক করে দেন, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আবার চলে আসবো আমি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।